হাই প্রেম, তোমরা সবাই নিশ্চয়ই বর্ষায় খুব ভালো আছো। পাট পাতা কে না ভালোবাসে, বিশেষ করে আমাদের ঢাকা জেলার লোকেরা। পাট পাতার বড়া তো আরো অপূর্ব লাগে, তাই মাথায় রেখে বানিয়ে ফেললাম পাট পাতার বড়া। আজ আমি এখানে নিয়ে নিয়েছি পাট পাতা। এখন পাট পাতার সিজন। পাট পাতাগুলোকে আমি মাথা থেকে এইভাবে করে ছিঁড়ে নিয়েছি, দেখুন এইভাবে করে সবগুলোকে ছিঁড়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দেব একটু কালো জিরে, দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব 1 চামচ চিলি ফ্লেক্স, একটু সাদা তেল। আমি ময়দাটাকে সব মিলিয়ে একটু ময়াম দেব। ময়দাটা ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব 1/2 কাপ কাতর চালের গুঁড়ো। 1 কাপ দিয়েছি ময়দা, আর 1/2 কাপ দিলাম কাতর চালের গুঁড়ো। মেশাবো, এবার অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা একটু ভারী করব। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, দেখুন এইরকম ভারী করে করেছি। একটু ভারী না করলে পাতার মধ্যে ব্যাটারটা ধরবে না। এখানে আমি নিয়ে নিয়েছি 2 পাট পাতার মাথা। 2 একসঙ্গে নিলে কি হবে, বেশ মচমচে হবে আর একটু ভারী হবে। যেহেতু এটা পাতা, এই জন্য 2 একসঙ্গে নিলে খুব ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে করে ব্যাটারে আমি চোবাবো। বসিয়ে দিয়েছি আমি কড়াই, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়েছি সাদা তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি পাট পাতাটা ব্যাটার শুদ্ধ এভাবে করে দেব। গ্যাসটা কিন্তু একদম মিডিয়ামে রাখবো। এইভাবে করে আমি সবগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, 2 সাইডে আমি দেখুন কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব, বাদ বাকি যে কটা হবে আমি এইভাবে করে ভেজে নেব। আমি বড় বড় করে 4 পিস ভেজে নিয়েছি, যেহেতু আমরা ফ্যামিলিতে 4 জন, এটা গরম গরম খেতে দারুণ লাগে। ডালের সঙ্গে, বাড়িতে নিরামিষ হয়েছে, ডালের সঙ্গে যদি ভেজে নেওয়া যায় অপূর্ব লাগবে খেতে, আর মাছ লাগবে না। দেখুন কতটা মচমচে হয়েছে, আমি একটু ভেঙে দেখাই, একদম খাস্তা হয়েছে। এই দেখুন, এই পাট পাতার বড়া খেলে মুখে স্বাদও হয় খুব ভালো। আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। এইরকম ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।